আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি লাইকে পোস্ট করা হয়েছে। অনেক ভাই বলেছেন যে এই ভিডিওটি কিভাবে বানিয়েছেন। বন্ধুরা, তো স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি কিভাবে আপনারা এডিট করবেন সেই সম্পর্কে আপনাদেরকে আজ বিস্তারিত বলবো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে, সেটি হলো কাইনেমাস্টার। তো কাইনেমাস্টারটি অ্যাপ যদি আপনাদের কাছে না থাকে তবে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে নামিয়ে নিতে পারেন। তো চলুন কাইনেমাস্টারে চলে যাই। বন্ধুরা, কাইনেমাস্টারে চলে আসার পর দেখতে পাবেন একটি প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন একটি 16:19 ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে হেলিকপ্টার ভিডিওটি ডাউনলোড করেছেন সেটি সিলেক্ট করবেন। মিডিয়াতে যাবেন। মিডিয়াতে যাওয়ার পরে আপনারা সেই ভিডিওটি নিয়ে নেবেন। যে ভিডিওটি ডাউনলোড করেছেন সেই ভিডিওটি নিয়ে নেবেন। তো বন্ধুরা, সিলেক্ট করার পরে আপনারা ভিডিওটি প্রথমে একটি স্ক্রিনশট মেরে নেবেন। তো আমি স্ক্রিনশট মেরে নিচ্ছি। তো দেখেন, এভাবে আপনারা স্ক্রিনশট মেরে নেবেন। নেওয়ার পরে আপনারা দেখেন অটো সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে এখানে লেয়ারে যাবেন। লেয়ারে গিয়ে আপনার মিডিয়াতে যাবেন। মিডিয়াতে যাওয়ার পরে আপনারা গ্রিন স্ক্রিনে যে ভিডিওটি শ্যুট করেছেন তো সেই ভিডিওটি নিয়ে নেবেন। তো আমি সিলেক্ট করছি, দেখুন কিভাবে করছি। তো এভাবে ভিডিওর উপরটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি ক্রপিং অপশন দেখতে পাচ্ছেন। তো আমার কাটার একটু প্রয়োজন, আমি কেটে নিচ্ছি এটাকে। দেখেন কিভাবে কাটছি। তো এইভাবে আপনারা কাটার প্রয়োজন হলে আপনারা এইভাবে কেটে নেবেন। তো বন্ধুরা, দেখেন কিভাবে আমি কেটে নিচ্ছি। ভিডিওর উপর ক্লিক করে এভাবে আপনারা ভিডিওটি ছোট বড় করে অ্যাডজাস্ট করে নেবেন। দেখেন বন্ধুরা, আমি কিভাবে এটাকে নিচ্ছি। এখানে ক্রোমা কি অপশন দেখতে পাবেন, এনেবল করে দিবেন। এনেবল করে দেওয়ার পরে দুটি অপশন দেখতে পাচ্ছেন। এই দুটি অপশন আপনারা কমিয়ে বাড়িয়ে গ্রিন স্ক্রিনটি রিমুভ করে দিবেন। দেখেন বন্ধু, আমি কিভাবে এটাকে কমিয়ে বাড়িয়ে গ্রিন স্ক্রিন রিমুভ করে দিচ্ছি। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনার বড় হয়ে যায়, যে ভিডিওটি শ্যুট করবেন সেটি আপনারা ভিডিওর উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সাইডে গিয়ে ক্লিক করবেন, অটোমেটিকলি কেটে যাবে। ঠিক আছে বন্ধুরা, এখন আমরা আপাতত কাইনেমাস্টার থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে, সেটি হলো ব্যাকগ্রাউন্ড ইরেজার। এখানে ব্যাকগ্রাউন্ড ইরেজারে চলে যাবেন। আসার পরে লোড এ ফটোতে ক্লিক করবেন। লোডে ফটোতে ক্লিক করার পরে আপনারা যে স্ক্রিনশটটি নিয়েছিলেন ভিডিওটির সেটি এখানে আনবেন। আনার পরে আপনারা এখানে একটি ডাট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে রিমুভ করে দিবেন। দেখেন আমি কিভাবে রিমুভ করছি। তো এইভাবে আপনারা আস্তে আস্তে রিমুভ করে নেবেন, খুব সুন্দরভাবে রিমুভ করে নেবেন। তো দেখেন আমি কিভাবে রিমুভ করছি। তো এইভাবে এই ভিডিওটি রিমুভ করে নেবেন।
ফটোটি রিমুভ করে নেবেন। বন্ধুরা, তো রিমুভ হয়ে গেলে আপনারা উপরে দেখতে পাবেন একটি সেভ অপশন, এখানে ক্লিক করে ফটোটি সেভ করে নিয়ে নেবেন। নেওয়ার পরে বন্ধুরা এখন আপনারা চলে যাবেন কিনেমাস্টারে। কিনেমাস্টারে যাওয়ার পরে লেয়ারে যাবেন, লেয়ারে যাওয়ার পর মিডিয়াতে যাওয়ার পরে আপনারা যে রিমুভ করেছেন ছবিটি সেটি নিয়ে নেবেন। আমি সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এটা যতটুকু ভিডিও ঠিক টেনে ততটুকুই নিয়ে নেবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এটাকে ফুল স্ক্যান করে দিবেন। বন্ধুরা, এখন প্লে করে দেখছি ভিডিওটি কেমন হলো। তো বন্ধুরা, আশা করি যদি ভিডিওটি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে বাজিয়ে দিবেন, অল প্রেস করে রাখবেন যেন আপনারা নতুন নতুন ভিডিও সবার আগে যেন পেয়ে যান।